لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم بين أمر بندر أمر لقو قرد يكون الله ربنا من بلد لا تكن تومي الرحمة الله أمر رحمة ترى نورا شوشنا بنسي دو حسنا أمي الله خما شل دو يلو أمي الله زبون رغنا غلو مفكرة دي بو سبحان الله كان بار أمر بندر أمر منو جوك دي آشش قطرة شنن ري بسان هر آشش پوري لگر مسلمان را دلر کند شنن مسجد نبو بير مده أمر نبي جي مسجد ربي در بشا قطع تكزنو اكتا جوبك حاتر مده مويلا پيك قدنيا مسجد نبو بير مده پشاشيا گوئي رأي ويرا کند سبحان الله كان حضرت عمر رضی اللہ عنہ ڈاک دا بولے رے جبک تی کان دس کرے وہی جبک ڈاک دا بولے امی کان دی گو گنر بھوئے کان دی سبحان اللہ کا گنر کتا مونوئی سے کو ہے امر گنر کتا مونوئی سے اللہ تو تر گناہ مف کرے دی بالا کسے خالص دیلے توبہ کر تو ہن جبک عربی شویرہ کان دے کتا بولے نا کان دا در شروع کر سے حضرت ابو بکر صدق رضی اللہ عنہ بولے اے میاں ये मन भावे कांता जगुना एक कोता को की हुई चित्तमार को अमी नवीज शादे शक्कत करूं नवीज शादे दुई डे कोता बोला लगे आरसी तो आरसो बोला को तो ये मन भावे कांतो केरे को कांदी गुनार भैया मी कांदी सुबहानअल्लाह को नवीज जी का सजा या अबू बकर गया बोलेन अबू बकर सिद्दीक रज़ियल अल्लाहु नवीज आश्चर्य से आश्चर्य आश्चर्य बोले नवीज के दिखाई ये जो वो कर कान्ना बंदो के रहते से सुबहानअल्लाह को भाईरा मार बंदोरा मार दिलेर कान्दा कोता गुलो बुझते हो भी ये जुबाग तो हम डाक दा बोले ये मन समय ये जुमो डिगी डिगी बोले नवीजी गो हे नवीजी यार सुनाल्ला यार हबीबल्ला अमी गुना करे फिलिची, अमी गुना करे फिलिची, अमार नबी सलामेर जॉब दिया बोले, राजू गुना कर सूस, अल्लाह का से खाले जिले ताओबा कर, अल्लाह का से लोजिद हो, उन्नतप्त हो, मोहन अल्लाह तो रज़िबानेर गुना गुलो खमा करे दिवे सुबहन अल्लाह कान, ये मुदीनार जुबूक डिगे डिगे बोले, हाँ नबीजी को अमर मन शक्की दे तमाम पृथ्वीर मानुष गुलू के जुदी अल्लाह खोमा करे दे अमर मन शक्की दे एक गुना कुनु दिन अमर एक गुना अल्लाह कुनु दिन माफ कर बेना अल्लाह अकबर कर एक गुना कुनु दिन अल्लाह मरे माफ दी तो ना अमर नबी तो हंडाक दे बोले ऐ जुबाक ये तो बोलो गुनाती कर सास जुबाक ते शुद्धि को रखो अल्लाह बगैर आसमान बर बरो ना तोर गुना बरो जुबाक डाक दे बोले अल्लाह बगैर आसमान सुटो आमर गुना बरो अल्लाह अकबर करना बेरा मत बुंदरा मत दिलेर कम दे कोता गुलबुज़ेन नबीजी बोले रे जुबाक तू की कोस अल्लाह बगैर आसमान सुटो तोर गुना बरो तो खन बोले नबी गाओ अल्लाह बाकेर आसमान को तो बोला मिज़ानी ना किंतु मन शक्की दे अल्लाह बाकेर आसमान सुटा मर गुना बोलो अमारे नबी देखे देखे बोले राम मुदिना जुबाग अल्लाह बाकेर छात आसमान बोरो ना तुर गुना बोरो ये जुबाग डाक दे बोले नबी जी अल्लाह पके शात आसमान छुटो आमर गुना बरो आमर नुमी डेके डेके बोले रे मुदिनर जुबाग अल्लाह रब्बुल अलामीन शात ज़मीन छुटो ना तुर गुना बरो एमोन समय जुबाग डाकता बोले नबीजी गो आमर मन शक्की दे मोहन अल्लाह पके शात ज़मीन जने बुरा मिजानी ना जानी ना तार परो अमार मन शक्की दे रे अल्लाह बगैर शांत ज़मीन सुना अमार गुना बरा अल्लाह अकबर कर नबीजी तो हम डाक दे बोला अल्लाह ये तो बुरो गुना तो रहेगा से ए जुबाक गुना रखी था कौन सा ए भजन तो कोई लेना की गुना कौन सा
নবীজি বলেন, নবী গ এত বড় গুনাহ করছি, এই গুনাহ মনে হয় না আল্লাহ আমার মাফ দিব। তখন আমার আল্লাহ, এই আমার রাসূল, তখন লাস্টের দাগদা বলে, রে যুবক, তুমি তো এতক্ষণ বইরা বইলা এটা ছোট এটা বটো, এখন তুমি কও আমার আল্লাহ বড় না তোমার গুনাহ বড়। সুবহানাল্লাহ, কইদেন না আমার আল্লাহ বড় না তোমার গুনাহ বড়। আমার বন্ধুরা, আমার দিলের কান্দা কথাগুলো বুঝেন, শেষ কথাটা শুনেন। এমন সময় নবীজির কাছে যুবক ডাকতা বলে, নবীজি গো, আপনি বললেন আল্লাহ পাকের আসমান ছোট না আমার গুনাহ বড়, এমন ভাবে বললেন, ওগো নবীজি এখন বলেন আমার আল্লাহ বড় না আমার গুনাহ বড়। হ্যাঁ নবী, আপনি শুনেন গো, আমার মন সাক্ষী দেয় রে, আমার আল্লাহ মহান, আমার গুনাহ ছোট, আমার আল্লাহ বড়, আমার গুনাহ ছোট। তখন আমার নবী কয়, আল্লাহ যদি বড় হয়ে দেয় তোর গুনাহ মাফ করে দিব। তখন নবীজির ডাকদা বলে, যুবক বলেন, আল্লাহ রাসূল গো, সারা পৃথিবীর মানুষটা মাফ দিল, আমার মাফ দিত না, আমি এত বড় গুনাহ করছি। তখন নবীজি ডাকদা, কি গুনাহ নাকি তা করছো কসা? নবী গো, এমন গুনাহ করছি, এক বছর নয় দুই বছর নয়, আমি কবস্থানের কাফনের কাপড় ১২ বছর চুরি করেছি। নাউজুবিল্লাহ, কন আরো জোরে কন না, নাউজুবিল্লাহ। নবীজি ডাক দেখো, হাই হাই, এটা কিতা করলে? আর কবরের কাফনের কাপড় তুই কিতা করতে? নবী গো, কবস্থানের কাপড় কাপড় রাতের বেলা চুরি করে দিনের বেলা ইস্তারি যে বিক্রি করতাম। নবীজি গো, আর ব্যবসা তুই ভাইছত না, কাফনের কাপড়ের ব্যবসা তুই করলে? আল্লাহ, যা আল্লাহ কাছে তোবা কর, আল্লাহ তোর গুনাহ মাফ করে দিব। যুবক ডাক দেখো, নবী গো, এখনো তো আমার আসল গুনার কথা কইছি না, এখনো আসল গুনার কথা কইছি না। নবীজির শরীরে রাগ উঠে গেছে, কি কস আসল গুনার কথা কইছ না, আসল গুনাটা কি তাড়াতাড়ি ক। নবী, আসল গুনার কথা কইলে আপনার দরবার থেকে তাড়াই দিবেন। ও না, তাড়াইতে আপনার ক। এমন সময় যুবক ডাকদা বলে, নবী গো, আমার একটা অভ্যাস ছিল, ধনী মানুষ মারা গেলে তার জানাজার নামাজে হাজির হইতাম। কখন নবীজি? গত করল এই মদিনা শহরের ভিতরে একজন আনসারি সাহাবি অনেক বড় ধনী ছিল। এই সাহাবির একটা কুমারী কামে এই এলাকার মানুষ দিলকান্দা শুনেন, কোন যুবক যদি বিবাহ শাদীর আগে স্টুক করে হোক মারা যা, একটা নিজের মরা পরীক্ষায় ফিল করছে দেখে ফাঁসি লটকে মরে গেছে, গা এ মরা না কিন্তু মিয়া, যারা ফাঁসি লটকে মরবো কেমন পর্যন্ত ফাঁসির কাজটা আল্লাহ ঝুলাই রাখবো, অত রাখদু তো নওয়াজুবিল্লাহ কর, আল্লাহ মাফ করে দেখ যারা মরে গেছে, গা দোয়া করি, যারা বিষ খায় অনর্থক পাবে, নিজের মরা নিজে মরবে, তাদেরকে কেয়ামত পর্যন্ত বিষ ডালবে তাদের মুখে, রাসূল বলছেন। নাউজুবিল্লাহ কর। ওই যুবক ডাকতে বলে, নবী গো, গত করলো আনসারি সাহাবির একটা মেয়ে মারা গেছে, যে কথাটা বলতেছিলাম, কোন যুবক হঠাৎ করে মারা গেছে, এমনিতেই মারা গেছে ঘরের ভিতরে বা বাহিরে, নিজের মরা নিজে মরছে না, আল্লাহর প্রকৃতি মরণ হয়ে গেছে, ওই যুবকটারে আল্লাহ জান্নাতে বিবাহ করাই দিব। যেই মেয়েটা বিবাহর আগে এমনিতেই মারা গেছে, এই মেয়েটাকে আল্লাহ জান্নাতের ভিতরে বলবেন, এই যে অনেকগুলো ছেলে দাঁড়াচ্ছে, কোন ছেলেটা তোমার পছন্দ হ। তখন মেয়েটা বলবে, ওই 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 ছেলেটা আমার পছন্দ হয়েছে, ঠিক আছে, ওই ছেলের সাথে তার বিবাহ করাই দিব। সুবহানাল্লাহ কান হেরামা, ওই আনসারি সাহাবির কুমারিকা মেয়ে, অনেক সুন্দরী, রূপসী, বিশ্ব সুন্দরী যাকে বলা হয়, এই মেয়েটা মৃত্যুবরণ করছে। এই মেয়েটার জানাজার নামাজ আমি আস্তে আস্তে করে হাজির হইলাম, জানাজার নামাজ পড়া আস্তে আস্তে করে জানাজার লাশের হাড়ের কাছে গেলাম, যায়া দেখি জীবনে কত কাফনের কাপড় চুরি করেছি, এত বড় দামি কাপড় আমার জীবনে কোনোদিন দেখছি না। আল্লাহ আকবার। ওগনবিজি লাভে লোভ পাপে মৃত্যু, লোভটা সামলিয়ে ধরে রাখতে পারে নাই গভীর রজনীতে, এই মেয়েটাকে যখন কবরের মধ্যে নিগম জায়গার মধ্যে দাফন করে কবর দেয়া মানুষ চলে গেছে যার যার বাড়িতে, ওগোন বিজি রাতের বেলা গো, আমাবস্যার রাত, অন্ধকারের রাত, ওগোন বিজি এক হাতে একটা কোদাল লইলাম, আরেক হাতে একটা খুন্তি লইলাম, কোদাল আর খুন্তি নিয়া রওনা হইলাম গো কবরের দিকে গভীর রজনীতে। আমি যাইরে যাই গভীর রাত্রে এই জঙ্গলের ভিতর দিয়ে কবরের
রওনা হয়ে গেলাম এই লাশ তোলার জন্য। ওগন নবীজি রাতে রাতারে মানুষ নাই মানুষ নাই, যার যার গমে যার যার ঘরে মানুষ ঘুমিয়ে আছে, গাছের পাখিগুলা বাচ্চা নিয়ে ডালের মধ্যে বাসার মধ্যে ঘুমিয়ে আছে। ওগন নবীজি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি আস্তে আস্তে করে করে কবরের পাশে গেলাম। আল্লাহু আকবার কর। অগনবীজি ওই কবরের কাছে যাইয়া আমি হুমতি কোদাল দিয়া মাটিগুলো সরাইতে আরম্ভ করে দিলাম। অগনবীজি মাটিগুলো সরানোর পরে তাকায় দেখি চাটি দেখা যায়, চাটিগুলো সরাইলাম, চাটিগুলো সরাইয়া বাঁশগুলো সরাইতে আরম্ভ করে দিলাম। আমি তাকায় দেখি রে কবরের ভিতর থেকে এমন গেরান আসছে গো, আমি যেমন দেখি জান্নাতের মেশকে আম্বরের গেরান আমার নাকে লাগছে। অগনবীজি আমি আস্তে আস্তে করে করে কবরের ভিতরে নামলাম। অগনবীজি আমি যখন এই মেয়ের শরীরের মধ্যে যখন টাচ করতে চেয়েছিলাম, আমি যখন এই মুর্দার মেয়েটার শরীরে টাচ করলাম, আমি কাফনের কাপড়টা ধরে নিয়ে আসব, এমন সময় আমার কানে কানে এই মিস্টার ইবলিস শয়তান আমার কানের মধ্যে কুমন্ত্র দিতে শুরু করে দিল। অগনবীজি ওই শয়তান আমাকে কানে কানে বলে, রে কাফন সুর, এ আল্লাহর নাফরমান, জীবনে কত কাফনের কাপড় চুরি করছস, এত বড় সুন্দরী মেয়ে ফালাইয়া তুই কেমন করে যাবে? ওগন নবীজি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি গুনাহ করেছি। ওগন নবীজি হারাপ নিয়তে এই মেয়েটার শরীরের মধ্যে যখন আমি ধরতে গেলাম গো, হঠাৎ করে তাকায়া দেখি কবরের মুর্দার জিন্দা হইয়া বসিয়া গেছে। আল্লাহ অগনবীজি এই মেয়েটা মুর্দার মেয়ে জিন্দা হয়ে গেছে, জিন্দা হয়ে গো, এই মেয়ের ডান হাত দিয়া আমার গালের মধ্যে এমন জোরে একটা থাপ্পড় মারলো গো। আল্লাহ আকবার কর। আল্লাহ আল্লাহ, আমাকে যখন থাপ্পড় মারলো আমার গালের মধ্যে এমন জোরে একটা থাপ্পড় মারলো, থাপ্পড় দেওয়ার সঙ্গে এই মেয়েটা ডাকদা বলে, রে আল্লাহর নাফরমান, আমি ছিলাম আনসারি সাহাবীর মেয়ে, আমি হইলাম কুমারিকা মেয়ে, আমার জীবনে কোনোদিন গুনা নাই গুনা নাই, তুই কেমন করে রে কবরের ভিতরে গুনা করার জন্য চেয়েছিলে? রে আল্লাহর নাফরমান, হাশরের ময়দানে যেদিন মানুষগুলো আল্লাহর কাঠগড়ার মধ্যে দাঁড়াইবে, যেদিন আল্লাহর কাঠগড়ার মধ্যে মানুষগুলো দাঁড়াইবে, যেদিন মানুষের হিসাবগুলো দিতে হবে, আল্লাহর নাফরমান শুনে রাখবার ওই দিন আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কিস দাহির করব তোর নামে। অগনবীজি বলেন গো, বলেন এত বড় গুনাহ আমারে মাফ করবুনি আল্লাহ? হ্যাঁ নবী, আমাকে কবরের ভিতরে যখন থাপ্পড় মারলো, থাপ্পড় মারার সঙ্গে সঙ্গে আমি জ্ঞান হারা হয়ে গেলাম, অজ্ঞান হয়ে গেলাম, আমি বেহুশ হয়ে কবরের ভিতরে অনেকক্ষণ পড়ে গেলাম। পড়ার পরে গো আমি দাঁড়াইলাম, দাঁড়াইবার পরে আমার যখন হুশ আসছে, আকাশের রং মানুষের মন মুহূর্তে মুহূর্তে পরিবর্তন। আল্লাহ আকবার কন। অগনবীজি আকাশের রং মানুষের মন মুহূর্তে মুহূর্তে হই পরিবর্তন। অগনবীজি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার মন সাক্ষী দিতে চাই এত বড় গুনাহ করছি, এখন কই যায় রে কই যায়? এই জবাব যদি হাশরের ময়দানে আল্লাহর কাছে দেয় আমার কোনো উপায় থাকবে না। অগনবীজি বলেন গো, বলেন এই গুনাহ আল্লাহ রব্বুল আলামিন আমাকে মাফ করবিনি? আমার নবী ডেকে বলে, রে আল্লাহর নাফরমান, যা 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 যা, আমার দরবারে তোর জায়গা নাই, এত বড় নাফরমান আমার উম্মতের ভিতরে হতে পারে না, যা যা আমার সম্মুখ থেকে তুই চলে যা, তোর জায়গা আমার কাছে নাই। আল্লাহু আকবার কর। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই যুবকরে যখন তাড়াইয়া দিল, আবু বকর দরবারে গেল, আবু বকর তার জায়গা দেয় নাই, উমরের কাছে গেল, উমর জায়গা দেয় নাই, আলীর কাছে গেল, আলীও জায়গা দেয় নাই, হযরতে উসমান গনি বিন নুরাইন রাদিয়াল্লাহু আনহুর কাছে গেছে, উসমান গনিও জায়গা দেয় নাই। এমন ভাবে এই যুবক কান্দে আর বলে, দুনিয়ার কেউ যেন আমার জায়গা যদি না দে, দুনিয়াতে কেউ আমার জায়গা দিল না,
এই যুবক মদিনার পাহাড়ের মধ্যে উঠে গেছে, পাহাড়ের মধ্যে কিতাবের মধ্যে লেখে গো এই যুবক এত মোটা ছিল, অনেক লম্বা ছিল। এই যুবক না খাইতে খাইতে আল্লাহর রাতের বেলা কান্দে, দিনের বেলা কান্দে, আল্লাহ তুমি যদি গুনাহ না হও আমাকে ক্ষমা না করে এক ফোঁটা পানি পান করবো না, খানা তো খাইব দূরের কথা এক ফোঁটা পানিও খাইব না, এমন ভাবে এই যুবক কান্দায় গভীর রুঝুনিতে। মানুষ যখন ঘুমিয়ে যায় এই যুবক পাহাড় থেকে গইরায় পড়তে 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 নিচের মধ্যে পড়ে, আবার উঠে, আবার উঠার পরে আবার গইরায় গইরা নিচের মধ্যে পড়ে। যুবক আল্লাহর কাছে ডাকতে বলে, মাবুদ রে তুমি যদি আমারে মাফ না করো আমি আর কার দরবারে যাব? এ মাবুদ, মাবুদ তো আর দ্বিতীয় একজন নাই, তুমি তো একজন মাবুদ, হে মাবুদ তুমি আমারে ক্ষমা করো, মাফ করো। রে আশরাফপুরের মুসলমান দিলের কান দিয়ে কথাগুলো বুঝুরে, রাতের গভীর রজনীতে রাত্র যখন বারোটার উপরে হয়ে যায় মানুষ জার জার করে ঘুমিয়ে যায়, এই যুবক মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুইটা হাত তুলে ডাকতে থাকে রহমান রাহিম। এমন ভাবে রাতের বেলা কাঁদতে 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 একদিন নয় দুই দিন নয় ৩৯ দিন যখন হয়ে গেছে, ৩৯ দিন কতদিন, একদিন কম ৪০ দিন, একদিন কম, আর আমরা একদিন না হলে কি অবস্থা হও, আর ৩৯ দিন চোখের পানি যখন সারছে, গভীর রাত্রে যখন আল্লাহ কাছে ডাক দিছে, আল্লাহর আরশে আজিমটা ওই দিন রাত্রে থর থর করে কম্পন সৃষ্টি হয়ে গেছে, সুবহানাল্লাহ জোরে কান। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিল, এই কেন কাঁপতেছে? আল্লাহ বলে, ফেরেশতারা বলে, আল্লাহু আলাম, একমাত্র আল্লাহ ভালো জানেন। কন্যা তোদের কাছে শুনতাম চাই, আপনার এক গুণাগার বান্দা নবীজির দরবারে গিয়েছিল গুনাহ মাফের আশায়, নবীজি তার কাহিনী শুননা তারে দৌড়াই দিছে, এই যুবকের কান্নার কারণে আশেপাশের বাড়িঘরের মানুষ ঘুমাইতে না রাতের বেলা, গুনার ভয়ে, জাহান্নামের আজাবের ভয়ে, আপনার ভয়ে। আমার আল্লাহ তখন ডাকদা বলে, এই জিব্রাইল তাড়াতাড়ি আসো, আমার নবীর কাছে যাইয়া বলো আমার সালামটা দাও, আর রাসুলকে বলো আমার রাসুলকে বলো, দুনিয়ার মানুষের গুনাহ মাফ করনেওয়ালা কি আমার আল্লাহ না নবী? এক গুনাহ মাফ করবে কি আমার রাসূল না আমার আল্লাহ? নবীর কাছে যখন আয়া কইল, নবীজি বলেন, হ্যাঁ জিব্রাইল কি বলো, গুনাহ কি মাফ কি আপনি করবেন না আমার আল্লাহ করবো? আমার আল্লাহ করবো। তো আমার আল্লাহ যদি করে থাকে তাড়াতাড়ি, আপনার কাছে কিছুদিন আগে যে যুবক আসছিল গুনাহ করে, এই তার কাছে তাড়াতাড়ি যান। ও কেন? আল্লাহ একটা সুসংবাদ দিছে, সুবহানাল্লাহ, সুসংবাদটা কই শেষ, আপনাদের কষ্ট হইতেছে বাজান। মারামাত বন্ধুরা মার দিলের কান দেয়া কথাগুলো বুঝেন, জিব্রাইল নবীজিকে নিয়া ওই গো পাহাড়ের কাছে যাইয়া এই যুবকরে যাইয়া দেখে বিনাইয়া বিনাইয়া চোখের পানি গো বিনাইয়া বিনাইয়া কান্দে, আমার নবীর দেখিয়া এই যুবক বিনাইয়া বিনাইয়া কান্দে, নবীজি গো আমার আল্লাহ আমারে ক্ষমা করবুনি। এমন সময় জিব্রাইল আমার নবীর কানে কানে বললে দিছে, নবী গো এই যুবককে আপনি সুসংবাদ জানাইয়া দেন, তার চোখের পানির বিনিময়ে আমার আল্লাহ ৪০ দিনের মাতাত আমার আল্লাহ এই যুবকের গুনাহ ক্ষমা কইরা দিছে। لا تكن تو من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
যারা জীবনে কত গুনাহ করছেন, অনেকে চোখের পানি ছাড়ছেন, আল্লাহ এই মাহফিলকে এই চোখের পানিকে জুরিয়া কইরা আল্লাহ আমাদের প্রত্যেকের ছোট বড় যত গুনাহ হয়েছে প্রত্যেকটা গুনাহ আপনার রহমান রহিম নামের খাতিরে আমাদেরকে মাফ করে দেন। আর জোরে কোন আমিন।